কাঠি দিয়ে খেলা হবে। খেলবো, খেলা হবে, খেলা হবে। ফ্ল্যাশব্যাক। কি গো, কেমন আছো? ভালো আছি। আমি আজকে বেবি সেজে করব স্নিজিং ভিডিও, স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও, ধামাকাদার ভিডিও চলেছে। রুকো যারা, সবার করো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে আর দেখার অনুরোধ রইল। তো আমাকে বেবি সেজে কেমন লাগছে বলো, বলো বেবি সেজে কেমন লাগছে? ও মাই গড, ওয়াও! তো কি বলবো, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তাহলে তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো। আবার আমি কষ্ট পাবো, তোমরা হাসবে আর আমি কষ্ট পাবো। চলো দেখে নাও। অলরেডি 2-3টে মাইক কিনে ফেলেছি, তো সব কটাই প্রবলেম, মনে হচ্ছে আমার ফোনেরই প্রবলেম। যাই হোক, তো এই হেডফোনটা আমার বর নতুন কিনে দিয়েছে, এই হেডফোনটা দিয়ে ভিডিওটা করছি। তো চলো তাহলে শুরু করা যাক ভিডিওটা। তোমার মাথা কেটে যায় কেন বলো তো? তো তাহলে শুরু করি। আর কালকে অনেক অনেক কাজ করে, তোমরা তো ব্লগ দেখো নি, আর কী করে জানবে? আমার কষ্টের তো কোনো দাম নেই তোমাদের কাছে। অনেক অনেক কাজ করে সব মানে শরীর পুরি সব ব্যথা। যাই হোক, তো সেটা বড় কথা নয়। যত কষ্টই হোক, একের পর এক ভিডিও দেওয়াটাই আমার কর্তব্য, আমার দায়িত্ব তোমাদের কাছে। তোমরা শুধু দেখে নেবে, জাস্ট ওয়াও ওয়াও লাগবে। জাস্ট বেবি কেমন লাগছে আমাকে? চলো চলো শুরু করি। 1, 2, 3 স্টার্ট। প্রথমবার কাঠি দিয়ে হবে আজকে, কাগজ দিয়ে নয় কিন্তু। ওকে, খেলা হবেই আজকে, খেলা হবে, এই কাঠি দিয়ে খেলা হবে। হচ্ছে না কেন? সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। চলো ফ্রেন্ডস, কাগজ দিয়ে করছি, কাঠিটা দিয়ে হচ্ছে না। আর আমার যে মোটা ধ্যাপানা হবে না, যে মোটা ধ্যাপানা হবে না। তো চলো দেখা যাক কি হয় আমার অবস্থাটা। স্টার্ট। নাকে খুলে ফেলেছি। মাগো, আরে এরা কারা? ও এই কদিন আগে জ্বর সর্দি হয়েছিল, তো এখনো অ্যাকশনটা যায়নি। কাগজটা ভালো করে আমি মুড়তেও পারিনি। আগের বারে হচ্ছিল না, এবারে কেন এত ওপর ওপর ঘন ঘন হচ্ছে বুঝতে পারছি না। পাখাটা অফ করলে ভালো হতো, বাট বাইরে থেকে অনেক চেঁচামেচি আওয়াজ তোমরা শুনতে পাবে, তাই পাখাটা অফ করতে পারছি না। তোমরা একটু ম্যানেজ করে নাও, ওকে? আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না,
আজরাইল কি চিনে না আমারে গো। আগের বারে 6 বার করেছিলাম, এইবারে যতটা পারি সম্ভব ততটাই করবো। লং ভিডিও, লং লং। মনটাও ভালো যায়, তাই না এমন করলে? অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে। আর এ বাবা, আমার বেবি কাজল ঘেঁটে গেল। তোমরা যদি চাও তাহলে আমি বেলুন দিয়ে মাথায় দুম দুম করে ফাটাবো। চ্যালেঞ্জ ভিডিও, ওকে? যদি দেখতে চাও বলবে অবশ্যই। বা তোমরা যদি নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা সাজেশন দেবে যে কি করা যায়, ঠিক আছে? কি ভিডিও করা যায়, ওকে? চলো। বাবা তোমার দরবারে সব পাগলে খেলা, বাবা তোমার দরবারে সব পাগলে খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে। চলো, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। বেবি বেবি লাগছে কি আদৌ? আজকের মতো টাটা, বাই বাই, লাভ ইউ। খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? যারা দেখবে তাদের শেয়ার করবে, যারা দেখবে না তাদের শেয়ার করতে হবে না, ঠিক আছে? কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই, লাভ ইউ, বাই।